ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল নিম্বুজ ব্লগ। তো অনেক দিন হয়ে গেছে কোনো ভিডিওস আপলোড করি না, তো কিছু সমস্যা ছিল সেই জন্যই ভিডিওস আপলোড করতে পারিনি। তো আজকে অনেক দিন পরে ভিডিওর মুড এসছে, তো আমারও ইচ্ছে হচ্ছিলো যে আজকে একটা ব্লগ দেওয়ার জন্য। তো আমি আজকে একটা ব্লগ দিতে যাইছি, তো তোমরা আমার সাথে থেকো আর ব্লগটা ওয়াচ করো। ওকে, চলো। তো চারিদিকে দেখতেই পাচ্ছ হেভি বৃষ্টি হচ্ছে, তো আমি ব্যাক ক্যামেরা দিয়ে তোমাদেরকে দেখি। ও মাই গড, দুটো শিয়াল! আরে বাবা, তোমরা দেখতে পাচ্ছ কি করছে ওরা? আরে গা ঝাড়া দিল। ওয়াও, তিনটে ফ্রেন্ডস, তোমার তিনটে শিয়াল দেখতে পাচ্ছ, ওই দৌড়াচ্ছে ওরা। আসলে ওদেরও বৃষ্টিতে খুব মজা পাচ্ছে। যাই আমি দেখিয়ে দিই তোমাদেরকে। দিকটার পরিবেশটা কিছুটা এরকম, চারিদিকে প্রচুর বর্ষা হচ্ছে। পুরো মিনি কেরালা। এদিকে তোমাদেরকে দেখানোর জন্য বেরিয়ে পড়েছি, চারিদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে। এই হলো সেই ওয়েদার। দেখে নাও, জলের মধ্যে কিছু মাছ দেখতে পাচ্ছিলাম, তো মাছগুলো পালিয়ে গেছে বলে দেখাতে পারলাম না তোমাদেরকে। এই ছিল আমার এলাকার যাবতীয় যা দেখালাম বর্ষাকালের ওয়েদার। তো আমি চাইছিলাম আর একটু দূরে গিয়ে তোমাদেরকে অন্যান্য জিনিস দেখাবো, তো দেখাতে পারলাম না, কারণ মেঘলা ওয়েদার আর মেঘটা খুব বেশি হয়ে আসছে, কালো হয়ে গেছে। তো আমি সেই জন্য বাড়ি চলে যাচ্ছি। তো নেক্সট কোনো একদিন দেখাবো তোমাকে, আর দেখা হচ্ছে পরের একটি নতুন ব্লগ। টাটা।